আজকে একটা ইলেকট্রিক বয়লারের অর্ডার পড়েছে, তাই এই বয়লারের যে স্পেয়ার পার্টসগুলো আছে অর্থাৎ হিটারগুলা সেটিং করতেছি। আজকে এই বয়লারটা পুরো কমপ্লিট করতে হবে, কারণ কালকে এই বয়লারটা ডেলিভারি দিতে হবে। এটা হলো নতুন বয়লার। কারো যদি ইলেকট্রিক বয়লারের প্রয়োজন পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবের যে কোনো জায়গায় পাঠানো যাবে, কিংবা লোকেশনের মাধ্যমে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। যে কোনো সাইজের বয়লার আমার কাছে অ্যাভেলেবেল আছে নতুন।